আর এটা হলো রূপালী ইলিশ। শাহিন ভাই যেটা ধরছে এটা হলো রূপালী ইলিশ। কাঠটা বড় দেখি তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। চলে আসছি মাছ ধরার জন্য। এই যে কালো রঙের যে ছিপগুলো দেখতেছেন, এই ছিপ বড়শি এগুলো আমি প্রায় 4 বছর আগে কিনে রাখছি, কিন্তু এই 4 বছরের মধ্যে এই আজকেই প্রথম এই ছিপগুলো নিয়ে আসলাম মাছ ধরার জন্য। মানে সময়ই পাই না। শুধু এটা না, আমার কাছে 4 বছর আগের পুরনো চারও আছে কিনে রাখছি, কিন্তু এই 4 বছরের মধ্যে আসার সময় পাইনি। তো ফাইনালি আজকে একটু এনজয়মেন্টের সুযোগ হইল, তো আজকে আমরা চলে আসলাম। দেখা যাক এইদিকে মাছ টাছ কিছু পাই কিনা। মাশাল্লাহ দেখেন, টানে টানে পুঁটি মাছ। আপনাদের একটু সরাসরি দেখাই। ওই মাছ বেশ ভালছে মনে হয় কই মাছ এটা হেইয়ের বিল্ডিং না হ্যাঁ আমি দেখেন একটু পরে স্কুলের গুলো মনে করে দেবো এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ ধরার থ্রিলটাই কিন্তু অন্যরকম। পুঁটি মাছ ধরাটা আমি খুবই এনজয় করি, খুবই। অনেক বছর পরে আজকে মাছ ধরতে আসলাম। আলহামদুলিল্লাহ মাছও ভালোই পাচ্ছি, সব পুঁটি মাছ। এখন পর্যন্ত অন্য কোনো মাছ পাই নাই। দেখা যাক, এখনও তো অনেক সময় আছে, অন্য মাছও আশা করি পেয়ে যাব। এই দেখ কেমনে ধরা লাগে, দেখ। শিখ হাউ টু ক্যাচ পুঁটি মাছ। পুঁটি মাছের ইংরেজি কি বলেন তো? এটা একটু ছোট তুলনামূলকভাবে, বাচ্চা মাছ। ওয়াও, ভাগনাও ধরছে একটা। এই যে ধর ভাগনা, ধর, সামনে আন। কাঠটা বড় আমারটা বড় কাঠটা বড় দেখি আমারটা তো। বড় ও, এইবারের টানে ভাগনারটা বড় উঠছে, আমারটা বেশি ছোট উঠছে। এই যে বেশ লাগছে পেঁচ লাগবে না, তুই টান দে। টানে টানে মাছ, এই যে মজাই আলাদা। আমি পুঁটি মাছ ধরাটা এতটা এনজয় করি যে অন্য কোনো মাছের প্রতি আমার নেশা নাই, শুধু পুঁটি মাছ। কারণ পুঁটি মাছটা এমন, এটা যতক্ষণ বসে নিয়ে থাকবো ততক্ষণ একটা থ্রিল কাজ করে। বাইক না ব্যর্থ, কয়েক ঘন্টা মিলে মাত্র 3টা 4টা মাছ ধরছে বাইক নাই। ওখান টানলে কামড় সম্ভবত না দিলে। এই দেখ কেমনে টান দিতে হয়। ভাগনারে শিখাইতেছি কেমনে মাছ ধরতে হয়। এই মাছটা ছোট উচিত হয় নাই। এই টুপার পর কয় কি এই মাছটা ছোট উচিত হয়নি আর আমার কয় মাছ এই দেখ, এটারে আবার ধরছি। কত বড় এটা ছোট সাল এটা আমার ছোট কিন্তু ওটার বাইবেরা ধরব। ওয়াও, বাইক না একটা ধরছে। এটা দেখেন, একসাথে দেখাই। অনেকক্ষণ পরে টাইমিং মিললো। এবারে কিন্তু আমার মাছটা বড়। এই যে দেখেন, বাইকনা দেখাও দেখাও। আমারটা ছোট এবারে বড় বাইকনারটা ছোট, অর্ধেক না, না অর্ধেক না। অর্ধেকের বেশি ওয়াও, এক সাইজ ছোট যাক সমস্যা নাই, বাইকনা তো ধরা শিখতেছে। বড় মাছের ছিপগুলোতে এখনো আমরা কোনো হিট পাই নাই, কারণ বড় মাছ ওই যে দূরে দিয়ে রাখছি। হয়তো বড় মাছ এদিকে নাই, বা থাকলেও ওরা আমাদের বড়শির খাবারগুলো পছন্দ করতেছে না হয়তো। টাকি মাছ বেশি এই যে কি হইলো দেখছো? গেছে গা, গেছে গা। ও যায় তো সবাই খবর দিয়ে দিব, আমি একটা যখন যাইস না ওখানে গেলে ধরবো। এই মাছটা ধরলো না। একটা ব্রেক নিয়েছিলাম, একটু রেস্ট করলাম। তো ইতিমধ্যে আবার শাহিন ভাই চলে আসছে নৌকা নিয়ে। আমরা চলে যাইতে চাইছিলাম, শাহিন ভাই বললো না আর একটু ধরি। সেই জন্য আবার যাচ্ছি স্পটে, যেখান থেকে আমরা মাছ ধরছি। আমরা এই যে এতগুলা পুঁটি মাছ ধরছি। আসলে পুঁটি মাছ তো ছোট ছোট, এখানে কম গনলে কিন্তু অনেকগুলো মাছ হইব।
বিলে দেখেন কত চমৎকার শাপলা ফুল ফুটতেছে। এখনো আসলে শাপলা টাপলা এগুলো হয় নাই, হচ্ছে মাত্র। ওই পাশে এই যে দোয়া দেখছেন জায়গায় জায়গায় ওরা বানাইছে। না ওই পাশে কেন আমরা এই যে এটাই বুঝছিলাম। এই বাড়ি এটা বলে তাহলে এরকম এই জেনে বুঝছি কোনটায়? এই জেনে হ্যাঁ এই জেনে বুঝছি কোনে? এই যে মাম্বারস না, মাঝখানে ওই যে কম দেখা হ্যাঁ। যায়। এই জঙ্গলের মধ্যে। হ্যাঁ ধান টান। দেখ এই মাছটা তো ধরা উচিত ছিল। ঠান্ডা হয়ে গেছে আমার আগে। এই যে দেখেন আমাদের দ্বিতীয় দফার প্রথম হিট এটা। শাহিন ভাই একটা বড় মাছ ধরছে, বিশাল বড়। আমরা এদিকে পুঁটি মাছ ধরতেছি, আর ওই যে সামনের দিকে একটা জেলে নৌকা, ওরা হচ্ছে গিয়ে ব্যাট জাল দিয়ে মাছ ধরতেছে। আমরা ওদের কাছ থেকে কিছু মলা মাছ কিনতে পারি কিনা দেখবো। এই যে অ্যানাদার শট। শাহিন ভাই এখনো একটাও পায় নাই। শাহিন ভাই হলো মাছের খাবার খাওয়ানোর লেগে আইছে। তাই তো মনে হয়। ও বাজলো তো নাই পর্যন্ত একটা এইবার ধরবো। চান্স ছিলাম তো কেমন না এই সমস্যা আছে নি বসে দিলে আপনি না বানাইছেন, আমি বানাইছি না বড়। ধরে না কে তাহলে অ্যানাদার হিট। শাহিন ভাই কয় শূন্য হইলো? একবার এই মনে শুট করে বড় একটা ধরে না। আমার পুটিগুলাই কেমন জানি টানি দেয় না আমার আমার দিকে অর্ডার দেওয়া হয়নি। এই মাছটা তো ধরা উচিত ছিল আপনার। তো আগেই দেওয়া লাগছে পাতা পড়ার আগেই টাইমিং, পুঁটি মাছ ধরতে হলে টাইমিং লাগবে, টাইমিং খারাপ হইলেই মাছ ছুটে যাবে। এই যে দেখেন আরেকটা ধরছি। শাহিন ভাই এখন অবধি কিন্তু একটাও ধরতে পারে নাই, আর আমি এটা নিয়ে হচ্ছে 5টা হয়ে গেছে। মানে শাহিন ভাই হলো 5-0-তে পিছিয়ে আছে। এই যে কইতাছে নোনা জাকাইছে সারে দিয়ে মাশাআল্লাহ দেখেন অনেক বড় একটা মাছ ধরছি, আজকের দিনে সেরা হিট। আর শাহিন ভাই কিন্তু এখন অবধি একটাও পায় নাই। শাহিন ভাই এখনো একটাও পাইল না, আমি প্রায় 10টার মতো ধরে আলাইছি। এটাই তো চিন্তা করতেছি কারণটা তো বুঝলাম মাথায় এসেছে না ওটা পুরো তলে নিলে তখন টান দিও আমারটা তো নিতে আছে শাহিন ভাইরে কি একটা মাছ দিয়ে দিব নাকি ভিউয়ার্স, আপনারা কি বলেন? আমি 10টার মতো ধরে ফেলছি, শাহিন ভাই একটাও ধরতে পারে নাই। টান দেন টান দেন। ও ও লাকি শট। এত বেলায় একটা দেখালাম দিলে পারছি তো হুম। তো ভাবছিলাম নিলে বাসায় চালা গেছি আনকাট ভিডিও পাবলিশ হবে। শাহিন ভাই মাছ না ধরতে মাছের বকাবকি করতেছে, ওই শয়তানের বাচ্চারা খায় না খায়। টান টান। দেখ একটা তো ধরছে অ্যাটলিস্ট শাহিন ভাই। সে বলতে পারি না পিছনে মাঝে হাত শাহিন ভাই অ্যাটলিস্ট একটা তো ধরছে। শাহিন ভাই টান টান। এই মাছ ছুটে কেমনি? এটা নেই কেমনি সুন্দর মতো একবার টাইনা হয়ে যায় নিয়ে ভাই হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা এখন হচ্ছে গিয়ে বড়শি অদল বদল করব, কারণ শাহিন ভাই বলতেছে যে আপনার বড়শিটা ভালো, আমারটা ভালো না, এই জন্য ধরে না। এর আগে আমরা দেখাইছি যে ভাইগনাও ধরছে, ভাইগনাও একই কথা কইতেছে, শাহিন ভাইয়ের সাথে তাল মিলাইতেছে, এই জন্য আমরা বড়শি অদল বদল করব। দেখি এবার 10 টাকার। নাচতে না জানলে উঠোন বাঁকা, হুম প্রবাদটা সত্য হয় কিনা দেখি আমরা। এই তো হয়েছে, ছুটে গেছে গাড়িটা, ধরেন। এটা কার দোষ কোন দিয়ে মাছেরই তুষ, মাছটা কেন ভালো করে খাইলো না? বড় নাকসাল এই যে বড়শিটা চেঞ্জ করা হয়েছে,
দেখি এই প্রথম আমরা দুইজনে একসাথে এট এ টাইমে হিট করছি। এই যে দেখেন কত বিশাল একটা রুই মাছ ধরছি। আর আমি ইলিশ আর এটা হলো রূপালী ইলিশ। শাহিন ভাই যেটা ধরছে এটা হলো রূপালী ইলিশ, গোল্ডেন ইলিশ। গোল্ডেন ইলিশ না। মাশাআল্লাহ অনেক বড়। কিন্তু মাছ পাইলে কিন্তু মাছ ধরার মজাই অন্যরকম থাকে, অনেক মজা লাগে। আপনি খালি আদার ফালাই দিতেছেন, বুঝে দেখেন কত আদার পরে। আমরা অনেকক্ষণ যাবত মাছ ধরতেছি, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক মাছ ধরছি। এই যে মানে ভাই দুর্নীতি করছে। এই যে দেখেন অনেকগুলা মাছ ধরছি, অনেকগুলা। তো ফাইনালি আমরা বড়শি চেঞ্জ করছি। বড়শি চেঞ্জ করার পরেও কিন্তু আমি এটা দিয়ে অনেক বেশি মাছ ধরছি শাহিন ভাইয়ের তুলনায়। অনেক বেশি না, মিশা কথা। তার মানে হচ্ছে শাহিন ভাইয়ের এক্সপিরিয়েন্স কম মাছ ধরায়। পুঁটি মাছ ধরি না আমরা। এটা তো তোমার চাচারে দাও তোমার। টান দেন। এই ধরছে। আজকের মতো মাছ ধরা শেষ। আমরা কিন্তু অনেক মাছ পাইছি আলহামদুলিল্লাহ। মাছ পাওয়া এবং না পাওয়া তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গিয়ে রিফ্রেশমেন্ট, এনজয়মেন্ট। এরকম মাঝে মাঝে আসলে এরকম পরিবেশে দেখেন আশেপাশে কেউ নাই, আমরাই শুধু, তো অন্যরকম একটা ফিল থাকে, অন্যরকম একটা মজা লাগে। আর যেহেতু পুঁটি মাছ ধরতে বরাবরই আমি পছন্দ করি, কারণ পুঁটি মাছ ধরার মধ্যে যে থ্রিলটা কাজ করে এটা কিন্তু অন্য কোনো মাছ ধরার মধ্যে এই থ্রিলটা পাওয়া যায় না। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।